কি ওয়ারেন্টি কার্ড 1 বছরের। এটা হলো ওয়াশিং মেশিন যেটা ক্রয় করা হয়েছে। তো ভাই এই অফার কি আবার দিব নাকি এরকম কোনো না জানেন না? দিতে পারে আবার না, মানে আবারও ফ্ল্যাশ সেল এরকম। এটা হলো মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে সনি র্যাঙ্কস শোরুম। আমি এই ওয়াশিং মেশিনটা কিনছি, আমারটাও ওইখানে। সব ধরনের ফ্রিজ থেকে শুরু করে এলজি, আর হলো এলজি উঠানো হয়েছে নাকি এই জায়গায়? এলজি নিচে। হুম, ম্যানুয়াল তো না? হ্যাঁ ম্যানুয়াল, এটা ডিজিটাল না। ম্যানুয়াল। কয় টাকা পড়? 8-9 টাকা পড়তো মনে হয়। আরামসে যাবে এটা কিন্তু 6 কেজি। ঠিক আছে, তাহলে অর্ডারটা এটা দিয়ে রাখুন নি। এটা হলো নরমাল ড্রাই সফট, আর এটা টাইম 15 মিনিট পর্যন্ত আছে। এই 3 মিনিট ঘুরতে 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 এখানে অটোমেটিক সময় বন্ধ হয়ে যাবে। ম্যানুয়াল কিন্তু ডিজিটালের মতোই কাজ করে আর কি। হ্যাঁ, টাইম দিল এই যে ঘুরতেছে ঘুরতেছে। হেভি নিতে চান এলে যাবে গোষ্ঠী মারি। দামও তো অনেক। কারেন্ট বিল টাকা কম দাম। কত এটা? মাসে 14 টাকা কারেন্ট বিল। এটা? হ্যাঁ। আর এটা? ওইটা মনে করেন মাসে 100 টাকা মাসে 100 হইতে পারে। আর এটা মাসে 14 টাকা। 14 টাকা। ঠিক আছে, দেখি কোনটা নেই। এক করে ঢুকায় প্যাকেট করে দিয়ে দিবি। আচ্ছা, এই কোনায় থেকে দেখ। এদিকে রাখ। এই যে পানি বেরিয়ে দেবো।